আমি শামসিয়া ইসলাম, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আবৃত্তি করছি সৈয়দ শামসুল হকের লেখা আমার পরিচয় কবিতা। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আল পথ দিয়ে হাজার বছর চলি। চলি পরিপাটি কোমরে আমার চলার চিহ্ন ফেলে, তেরো শত নদী শোধায় আমাকে কোথা থেকে তুমি এলে? আমি তো এসেছি চর্যা পদের অক্ষর গুলো থেকে, আমি তো এসেছি সৌদাগরের ডিঙার বহর থেকে, আমি তো এসেছি পরিবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পাল যুগ নামে চিত্রকলার থেকে, এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে, এসেছি বাঙালি জয় বাংলার মন্দিরে বেদি থেকে, এসেছি বাঙালি বরেন্দ্র ভুনে সোনা মসজিদ থেকে, এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে, আমি তো এসেছি সার্বভৌম বাল ভূঁইয়ার থেকে, আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে, আমি তো এসেছি তিতুমীর আর হাজি শরীয়ত থেকে, আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নি মিনার থেকে, এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে, এসেছি বাঙালি জয়নুল আর অমর ঠাকুর থেকে, এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে, এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে, আমি যে এসেছি জয় বাংলার বজ্রকন্ঠ থেকে, আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে, এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে, সুধা আমাকে এত দূর তুমি কোন প্রেরণা এলে? তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই, সবার উপরে মানুষ সত্ত্বেও তাহার উপরে নাই, একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবই, সব বিভেদের রেখা মুছে দিয়ে সামনের ছবি আঁকবই, পরিচয় আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বে, কখনোই ভয় করি না গো আমি উত্তত কোনো খড়গে, শত্রুর সাথে লড়াই করেছি সত্যের সাথে বাস, অস্ত্রেও সাথ দিয়েছি যেমন শস্য করেছি চাষ, একই হাসি মুখে বাজি হাসি বাসি গলায় পড়েছি ফাঁস, আপোষ করি না কখনোই আমি এই হলো ইতিহাস, এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি কেমন সন্তান, যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান, তাই ইতিহাস প্রেরণায় আমি বাংলার পথে চলি, চোখে নিরাকার মুখে বিশ্বাস পায়ে উল্টার করি, আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আল পথ দিয়ে হাজার বছর চলি। ধন্যবাদ।